আমার মৃত্যুতে কারোর আফসোস হবে না, কারণ আমি কারোর প্রিয় মানুষই ছিলাম না। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম, যাতে সবাই শুনতে পায়। আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি, যাতে কেউ শুনতে না পায়। মন যার সাথে থাকতে চায়, ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে দেয়। সেই মানুষটি কখনো সুখী হতে পারে না, যে অন্যের কষ্ট দেখলে নিজেই কষ্ট পায়। কারো বিরক্তির কারণ হয়ে থাকার চেয়ে তার থেকে দূরে সরে যাওয়াই অনেক ভালো। নিজের মন খারাপ থাকলে নিজেকে ঠিক করতে হয়, কারণ আমি ছাড়া কেউ নেই। রাত গভীর হওয়ার সাথে সাথে কারো চোখে ঘুম বাড়ে, আবার কারোর চোখের জল বাড়ে। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে। কারো স্বপ্ন সত্যি হয়, আবার কারোরটা রাতের অন্ধকারে হারিয়ে যায় দূর অজানায়। সারা জীবন একটাই আফসোস থেকে যাবে, যাকে সবটা দিয়ে ভালোবাসলাম তাকে পাওয়া হল না। একদিন সবকিছু ছেড়ে চলে যাব, তখন আর কারোর বিরক্তির কারণ হব না। কিছু মানুষ কখনো কারো আপন হয়ে উঠতে পারে না। তারা শুধুমাত্র সবার প্রয়োজনে সীমাবদ্ধ। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রু জল ফেলতে হয়। আমি এতটাই বোকা যে মানুষের অভিনয়কে ভালোবাসা ভেবে নিই। একদিন আমার বাড়ির সামনেও ভিড় জমবে, শুধুমাত্র আমাকে শেষবারের মতো দেখার জন্য। প্রিয়জন থেকে প্রয়োজন হয়েছি বহুবার, কিন্তু প্রয়োজন থেকে প্রিয়জন হয়নি কখনো। প্রিয়জন থেকে প্রয়োজন হয়েছি বহুবার, কিন্তু প্রয়োজন থেকে প্রিয়জন হয়নি কখনো। জানি না আমি ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। শুধু মনে হচ্ছে, মরে গেলে হয়তো আমি শান্তিতে থাকব। মাঝে মাঝে মনে হয় এমন কোথাও চলে যাই, যেখানে গেলে আমাকে আর কেউ কখনো খুঁজে পাবে না। যে পাখি তোমার নয়, তাকে সোনার শিকল দিয়ে বেঁধে রাখলেও ধরে রাখতে পারবে না। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে।